হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নিজের নাম দিয়ে রিংটোন মেক করবেন। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কিন্তু অবশ্যই দিবেন। তো তো রিংটোন মেক করতে হলে জাস্ট আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারটি বলে ভালো হয়। তো ক্রোম ব্রাউজার থেকে এখান থেকে আপনাদেরকে সার্চ করতে হবে FDMR। ভালো করে দেখেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখান থেকে FDMR এটা লিখে জাস্ট সার্চ করবেন। তো এখান থেকে সার্চ করার পর উপরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, উপরে যে লিঙ্ক ওয়েবসাইট, এটা কিন্তু নেম রিংটোন, এখানে ক্লিক করবেন। জাস্ট নেম রিংটোনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে উপরে যে সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে যার নাম মনে করেন আপনার নাম দিয়ে রিংটোন মেক করতে চান। তো আমার নাম জাস্ট একটি নাম দিলাম, ট্রফিক। এখানে জাস্ট আমি যে কোনো একটি নাম প্রেস করলাম। তো প্রেস করার পর এখান থেকে কিন্তু সার্চ করতে হবে। তো সার্চ করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রিংটোন কিন্তু মেক হয়ে গেছে। জাস্ট আমরা যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করবেন। তো জাস্ট আমি উপরটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা জাস্ট নিচের দিকে টান করবেন, একটু নিচের দিকে টান করার পর এখানে কিন্তু ডাউনলোড অপশন আসছে। ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা জাস্ট রিংটোনটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট ডাউনলোড করলাম। তো অ্যাড ক্রস করবেন। Mr. Rafiq, please pick up the phone. Mr. Rafiq, please pick. তো দেখতে পাচ্ছেন কিন্তু রিংটোন কিন্তু মেক হয়ে গেছে। তো জাস্ট আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন। থ্রি ডটে ক্লিক করে জাস্ট ডাউনলোড অপশনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রেস করে দিবেন। তো প্রেস করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে রিংটোনটি ডাউনলোড হয়ে গেছে, আপনাদের মেমোরিতে চলে যাবে। তো এখান থেকে আপনারা বিভিন্ন স্টাইলের বিভিন্ন রিংটোন কিন্তু নিজের নাম দিয়ে তৈরি করে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটটি অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
করবেন।